উফ, কি গরম রে বাবা, তোদের কি গরম লাগছে না রে? হ্যাঁ মা, প্রচন্ড গরম। মা, তুমি একটা রেসিপি বানাও না, কি বলিস বোন তুই? এই রাজুর বাচ্চা, রেসিপি আবার কিসের? হ্যাঁ মা, একটা মজার রেসিপি বানিয়ে ফেলো। কি? ও হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস। মা, তুমি কিসের রেসিপি বানাবে? এ রাজুর বাচ্চা, তোকে বলতে হবে। শুনবো না আমি। আরে মুরগির পায়ের রেসিপি বানাবো। বন্ধুরা, তোমরা যারা মুরগি দেখেছো তারা ভিডিওটিতে একটা লাইক করে দাও, আর যারা হাঁস দেখেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা কে কোনটার মাংস খেয়েছো তা কমেন্ট করে জানাও। এই তো হয়ে গেছে রেসিপি। একটু ধনিয়া পাতা দিয়ে নেই। এই ছুটকি, চল চল আমরা বাইরে গিয়ে খাবো। মা, এটা খেতে তো অনেক মজা হয়েছে। মজা তো হবেই, ভালো সস দিয়ে মাখিয়েছি যে।